মর্নিং, ওয়েলকাম টু আ নিউ ব্লগ। তো এখন বাজে প্রায় 9:30, বাইরে বৃষ্টির কি অবস্থা, পুরো একদম এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, সারা দিন রাতে বৃষ্টি থামেনি। দেখো পাহাড় ঠাড় তো ওই দিকেটা তো পুরো ঢেকেই গেছে, এটা হালকা হালকা তাও দেখা যাচ্ছে। এদিকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, সারা দিন বৃষ্টি। তো বৃষ্টির দিন, কালকের ভিডিও দেখে থাকলে হয়তো দেখবে আমি ছেলেকে তেল মাখাই, তো সর্ষের তেলটাই মাখাচ্ছি যাতে ঠান্ডা ঠান্ডা না লেগে যায়। আর ওকে জ্যাকেট ফ্যাকেটও পরাতে হচ্ছে, কেন কি হাওয়া খুব দিচ্ছে আর ঠান্ডা হাওয়া। ওর তো আবার তাও এত কিছু করা সত্ত্বেও ঠান্ডা লেগে গেছে। তাই জন্য ওর জন্য একটু আজকে তেল বানাচ্ছি, সর্ষের তেল গরম করব। এই যে এখানে কালো জিরা আর রসুন থেতো করেছি, এটা সর্ষের তেলে ফোড়ন দেব। তেল আমার গরম হয়ে গেছে এখানে। এই তেলটা তারপর আমি ছেঁকে ওকে লাগাবো। এটা যতক্ষণ পুরোটা পুড়বে, তাহলেই পুরোটা পুড়ে গেলেই এটা হয়ে যাবে রেডি। তেলটাকে আমি পুরো ছেঁকে নিয়েছি, এখন এটাকে একটু রেখে দেবো এখানে, যাতে তেলটা ভালো করে স্ট্রেন হয়ে যাবে। দেখো তেলটা কিন্তু এখনো গরম রয়েছে। তেলটা গরম গরম মাখাতে পারলেও খুব ভালো হয়। দেখো চলে এসছে। বাবা ঠান্ডা লেগেছে? ঠান্ডা, দেখো দেখো নাক দিয়ে কেমন যাবে। দুষ্টু বেবি। এই যে দেখো খেলছে, নাক দিয়ে জল পড়ছে পুরো একদম। এখান দিয়ে তাও একটু হালকা হাওয়া আসলে, হালকা একটু খুলেছিলাম সকালবেলা। না হালকা না, অনেক ঠান্ডা হাওয়া আছে। হ্যাঁ পুরো একদম ঠান্ডা হাওয়া। এত বৃষ্টি হচ্ছে, এটা খুললে হয়তো বুঝতে পারবে, তাও হয়তো দেখা যাবে না। পাহাড়টা ঢেকে গেছে। হ্যাঁ দেখেছি তো, পাহাড় তো পুরো ঢেকে গেছে, এখন তো আরো বেশি দেখা যাচ্ছে না একদম। খুব বৃষ্টি হচ্ছে, জানাটা হালকা দিয়ে দাও। সকালে দেখেছিলাম পাহাড়ের দিকে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে সব। হ্যাঁ ওরকম পেজা তুলোর মতো সব ভাসছে এরকম ভাবে। ঠান্ডা তো ভালোই লেগে গেছে পুটুর, দেখো ডান্স করছে আবার। তাও তো পরিয়ে রেখেছি, একটু আগে আবার বাইরে চলে গেছিল, বৃষ্টির জলে পা ভিজে এসে। সক্স গুলো কোথায়? সক্স গুলো ভেজা ছিল না, সক্স গুলো মেরে দিতে হতো। কোথায় ফেলে দিল মনে হয়, এখানে তো রেখেছো। কিন্তু কোথায় আমি রাখলাম? সক্স টক্স সব পরিয়ে রাখতে হচ্ছে। ফুল প্যান্ট তো ওর বেশি কটা নেই, মানে ছোট হয়ে গেছে ফুল প্যান্টগুলো, কেন কি গরম ছিল তো হাফ প্যান্টই পরানো হতো। তাই জন্য এখন ফুল প্যান্টও কতগুলো কিনতে লাগবে, দেখি কিনবো কি করে, বাইরে যাওয়ার কোনো উপায় হচ্ছে না করার বৃষ্টির মধ্যে। এই যে তাইনসের থালা রেডি হয়ে গেছে। আজকে শাক হয়েছে, আর হচ্ছে ভোলা মাছের ঝোল হয়েছে, আর একটু স্যালাডে শসা কেটেছিলাম, আর ভাত, এই আর কি। তো আয়ানসকে এখন খাওয়াতে হবে, আয়ানসকে খাইয়ে দেবে ওর ড্যাডি। এই যে মাছের ঝোল, এখানে অল্প একটু শাক, বেশি হয়নি, অল্প একটু। তো এখন আমি যাব গিয়ে স্নান টান করে আসবো, ততক্ষণে আয়ানস ড্যাডি আয়ানসকে খাইয়ে দেবে। ঠান্ডা লেগেছে একদম। এখন আমার ফোনের মধ্যে অ্যানিমালস দেখছে আর সেগুলোর নাম বলছে। এখন যাচ্ছি, একটু বাইরে যেতে লাগবে, একটু কিছু কেনাকাটাও করার আছে। জুতো পরে নাও, তুমি জুতো পরে নাও, এখানে আছে জুতো, এই জুতো। তাই জন্য একটু বাইরে যাবো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তাই একটু স্টোলটা নিয়ে নিলাম। আর বৃষ্টিটা জাস্ট একটু বন্ধ হয়েছে, তাই এখনই বেরিয়ে যাই, বেরিয়ে কেনাকাটি করে আবার ঘরে ফিরতে হবে। তা এমা টিপ পরিনি, যাই টিপটা পরে আসি। জুতো পরানো হচ্ছে, হয়ে গেছে জুতো পরানো, চলো বেরোই। বাই আজ। এই খুবই স্লিপ করছে, পুরো একদম রাস্তা জুড়ে জল হয়ে গেছে। আর হাওয়া বাবা, দেখো দেখো গেট চলে গেছে ওইদিকে, গেটটাও দিতে হবে। খুব হাওয়া চলছে, খুব হাওয়া চলছে। ওই দেখো আর পিগি এসছে এখানে কতগুলো, দেখো গেট যাচ্ছে না, ধাক্কিয়ে গেট বন্ধ করতে হচ্ছে সব।
খুব হাওয়া চলছে। আমার আর আয়নসের এখানে নামতে হলো, কেন কি এত জল, আর মাঝখানে মাঝখানে ইট দিয়ে রেখেছে। চলে এসেছি এখানে, শপিং মলে ঢুকে গেছি। মাঝখানে একটা চশমার দোকানে গেছিলাম, চশমাটা যেহেতু খারাপ হয়ে গেছিলো, কিন্তু চশমা দোকান থেকে বললো সময় লাগবে, এখনও অনেক মানডে অবধি টাইম দিয়েছে, তাই জন্য ওখানে আর দাঁড়ায়নি। হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাই চলে এসেছি। দেখো কোথায় বসে রয়েছে, দু হাত ধরে। পুটু গান শুনছে আবার, আমাকে বলছিল গান চলছে। আজকে অনেক কিছু নিতেও লাগবে, প্রায় সবটা তো নিতে পারবো না, তো দেবার যখন অফিসের একটু সব কমপ্লিট হয়ে যাবে এই 12-13 তারিখের মধ্যে, তখন তারপরে ডি-মার্টে যাবো, ডি-মার্ট থেকে বাকিটা কিনবো। এখন এখানে তো এই সবই আছে। আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা হয়তো দেখে থাকবেন যারা চ্যানেলকে ফলো করেন। এমনি ভালো লাগে সব কিছুই খুব, এখানে জিনিসপত্র, শপিং মলের জিনিসপত্র কার না ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, পাস্তা লাগবে। হ্যাঁ যা ইচ্ছা। কিসে? হ্যাঁ ছোলা ডাল লাগবে। তো এই যে সব সামান নিয়ে বেরিয়েছি, জাস্ট বেরিয়েছি। যখন এসছিলাম তখন তো বৃষ্টি ছিল না, তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব বৃষ্টি হচ্ছে। এখানে আমরা বসেছি, এখন রসমালাই নেওয়া হয়েছে, খাবো। কিরকম? ও এখন চালু হলো। কেসারও আছে, কেসার, বাদাম, পিস্তা। এই যে কেসার, কেমন আয়ান? টেস্টি? একটু ঠান্ডা, তাই একটু আইসক্রিম লাগবে। রাবড়ি চমচম, এটা আমরা কোনটা খেয়েছি? রসমালাই, এটা খেয়েছি। খেয়ে দেখো। ও ধরো, এটা নিয়ে নিয়েছি রাবড়ি চমচম, এটার নাম। খুব এখানে সবই কাঠের চামচ দিচ্ছে, পুরো উপরে বাদাম আছে, পিস্তা আছে। তো খেয়ে দেখি এটা কেমন। এটার দুধটা একটু ঠিক লাগছে, মানে একটু মোটা। ফার্স্টে অ্যান্সকে খাওয়াই। খাও খাও, তুমি খাও আগে, নাহলে খাবে না। এগুলো একটু ঠান্ডাই সব কথা। আর বাইরের গাড়ি চলছে, মানে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা তো একদম পুরো। এইটা রসমালাইটার থেকে বেশি বেটার, এটা খুব টেস্টি। তুমি একটু খেয়ে দেখো। তুমি খাও। হ্যাঁ না, এটা খুব টেস্টি। এটার আরো 3 ভাগ হবে, চাক। এক ভাগ
খাওয়া দাওয়া করলাম এখানে, এবার যাব বাড়ির দিকে। রাস্তার মাঝখানে একটু নামবো ডিম নিতে, ডিমটা বাড়িতে শেষ হয়ে গেছে তো সেটা নেব, তারপর যাব বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। তো জাস্ট একটু আগে আমরা বাড়িতে ঢুকেছি, চেনানো শুনতেই পাচ্ছ আয়ানসের ড্যাডি ওইখানে ফ্রিজে সব সামান ভর, যা যা সবজি টবজি আনা হয়েছিল, একটুখানি কুমড়ো আনা হয়েছে, তারপরে ওই ভুট্টাগুলো কয় টাকা করে নিয়েছে? 9 টাকা না, 9 টাকা করে নিয়েছে। এই যে সোডা বোতল, এই সোডাটাও আনা হয়েছে। এখন সোডাটা কত নিয়েছে? সোডাটা 10 টাকা নিয়েছে, দাম মানে 50% অফ লেখা ছিল, দামটা কত? এটা জল না, এটা সোডা। 20 টাকা লেখা রয়েছে, 10 টাকা নিয়েছে, 50% অফ বলেছিল। এটা জল না, ড্যাডির কাছে জল চাও, গ্লাসে করে খাও, যাও ধরো। তো একটু আগে আসলাম, মিষ্টিগুলো তো সত্যি সেকেন্ড মিষ্টিটা বেশি অসম ছিল। আমি রসমালাই করেই গেছিলাম ওখানে, দেবাকে বলেছিলাম রসমালাই খাওয়াবা, তো দেবা তখন বললো ঠিক আছে বৃষ্টি হচ্ছে এখন, চলো রসমালাই খাইয়ে দিই তোমাকে। তাই বৃষ্টি তো, আমরা যখন ওখান থেকে বেরোলাম শপিং মল থেকে তখন খুব বেশি বৃষ্টি হচ্ছিল। তারপরে যে আমরা মিষ্টির দোকানে ঢুকেছি তখন হালকা একটু কমেছে, আবার মিষ্টির দোকান থেকে বেরোতে বেরোতে আবার হালকা কমে গেছিলো, আবার আমরা যখন বেরিয়ে গেছি রাস্তায় ছিলাম তখন খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে ডিমের দোকানে গেছিলাম, ডিমের দোকানে যাওয়ার পর বৃষ্টিটা কমে গেছে আনফর্চুনেটলি, মানে ফর্চুনেটলি বৃষ্টিটা কমে গেছে। কমে যাওয়ার পর তারপরে আমরা ওখান থেকে যখন বাড়িতে আসার জন্য আসছিলাম তখন বৃষ্টিটা একদমই কমে গেছিলো। এই জাস্ট ঢুকলাম, এখনও হয়তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। তো সারা দিন কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই চলেছে এখানে, জানি না কবে থামবে। দেওয়া বলছে আর বৃষ্টি ভালো লাগছে না, একটু রোদ উঠলে ভালো হয়। কেন কি দেখো জামা কাপড় সব এদিক ওদিক, আমার ঘরে সব এই ওপরে নিচে সব জামা কাপড় ঝুলছে, জামা কাপড় রাখার মানে এত ভেজা জামা কাপড় হয়ে গেছে। বাথরুমের হ্যাঙ্গার রয়েছে ওখানে ঝুলছে কতগুলো, তো সব ওরম করেই ঝুলছে। তো এই হচ্ছে কাহিনী। কি হয়েছে বাচ্চু? কি হয়েছে বাবু বাবা? কি হয়েছে? আপুর তো খুব ঠান্ডা লেগে গেছে, ওকে পুরো একদম কভার করে নিয়ে গেছি, কভার করে নিয়ে এসেছি। কি? হ্যাঁ হ্যাঁ টিভিতে। এখন যাব গিয়ে ভাত বসাবো, ভাতে একটু ভাবছি আজকে একটা পেঁপে রয়েছে, পেঁপেটা একটুখানি লাল হয়েছে, কাঁচা পেঁপে হালকা একটু লাল হয়েছে, তো এই পেঁপেটা সেদ্ধ খেতে খুব ভালো লাগবে কাঁচা লঙ্কা দিয়ে, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে সেদ্ধ মাখবো আর ভাত খাবো। আর হচ্ছে মাছের ঝোল তো রয়েছেই দুপুরবেলার, তো এই হবে রাত্রিবেলার ডিনার। তো এখন যাব ফটাফট ওগুলো করবো। এখন প্রায় তোমার বাজে হচ্ছে দেখি, এখন প্রায় 8টা বাজে, 8টা 2 হয়েছে মাত্র। তো আমরা হয়তো 7:45-8টার সময় ঢুকে গেছিলাম ঘরে। তো এখন সব কিছু রাখা হয়ে গেছে ফ্রিজে, ফোনের চার্জ একদমই শেষ হয়ে গেছে, 5% চার্জ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের জন্য বাই বাই।